আচ্ছা বাবা, তোমার চিত্তরঞ্জনের রবীন্দ্র জয়ন্তী মনে পড়ে? হ্যাঁ, মনে পড়বে না কেন? খুবই মনে পড়ে। কত নাটক করতে না হ্যাঁ, বলো? হ্যাঁ। এই সেই বিসর্জন করেছিলে যে তোমরা, হ্যাঁ, ওটা করেছিলাম। প্রথম কবে করেছিলে? আমরা 1978-এ করেছিলাম। ওটা কে কে করেছিলে? তুমি ছিলে? রঞ্জিত কাকু ছিল? না, না। আমি ছিলাম, জয়সিংহ, পৃথিবীরা রাজা, আর তাপস করেছিল রঘুপতি। আচ্ছা আচ্ছা। আর ওইটাই তো বিসর্জনই তোমরা ওই 125তম জন্মজয়ন্তীতে পথনাটিকা করতে, হ্যাঁ, তাই না? হ্যাঁ, ওই হ্যাঁ। সময় তো রঞ্জিত কাকু করেছিল। হ্যাঁ, ওটা রঞ্জিত রঘুপতি করেছিল, হ্যাঁ। আমি জয়সিংহ, হ্যাঁ। আর প্রণব লাহিড়ী করেছিল নক্ষত্রটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বিসর্জন এখন তোমার মনে আছে? তা ওই নাটককে ভোলা যায়? এখনো মানে চেষ্টা করলে মনে করতে পারি। তো আজকে চলো একটু অল্প কিছু বলো, বলতে পারবে? হ্যাঁ, ওই একটু ক্লু দিতে হবে। হ্যাঁ, কেউ তো দিতেই হবে একটু। কোন জায়গাটা ওই বলো। জায়গাটা, যেই জায়গাটা উম, রঘুপতির আদেশে গোবিন্দ মাণিক্যকে মারতে যাচ্ছে, রাজাকে আচ্ছা। রাজাকে মারতে যাচ্ছে, সেই জায়গাটা। তো ওই মানে গোবিন্দমাণিক্য আর রঘুপতির কিউগুলো আমাকে দিতে হবে, হ্যাঁ, তাই তো? গোবিন্দ মাণিক্য তখন বেরিয়ে গেছে। আচ্ছা, রঘুপতি আছে। রঘুপতি আড়াল থেকে বলবে, আর কি পরে আচ্ছা ভেতরে ঢুকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তোমাকে কিউ দিচ্ছি, তুমি একটুখানি বলো ওই অংশগুলো। আচ্ছা, ঠিক হ্যাঁ, আছে। ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ। বল চণ্ডী, সত্যই কি রাজ রক্ত চাই? এই বেলা বল, বল নিজ মুখে, মানব ভাষায় বল, শীঘ্র বল। সত্যই কি রাজ রক্ত চাই? চাই। চাই। তবে মহারাজ, নাম লহ ইষ্ট দেবতার, কাল তব নিকটে এসেছে। কি হয়েছে জয়সিংহ? শুনিলে নিজ কর্ণে, দেবীর সুধানু সত্যই কি রাজ রক্ত চাই? দেবী নিজে কহিলেন চাই। দেবী নহে জয়সিংহ, কহিলেন রঘুপতি অন্তরাল হতে, পরিচিত স্বর। কহিলেন রঘুপতি অন্তরাল হতে, নহে নহে আর নহে, কেবলই সংশয় হতে, সংশয়ের মাঝে ছুটিতে পারি না আর। যখনই কুলের কাছে আসি, তখনই কে যেন ঠেলিয়া দেয় মনে অতলের মাঝে, সে যে অবিশ্বাস দত্ত। আর নহে, গুরু হোক কিংবা দেবী হোক, একই কথা। ফুল নেমা, নেমা, ফুল নেমা, পায়ে ধরি, এই ফুল নিয়ে হোক তোর পরিতোষ। এও যে রক্তের মতো রাঙা দুটি জবা ফুল, ধরণীর মাতৃবক্ষ চিরে উঠিয়াছে ফুটে, সন্তানের রক্তপথে ব্যথিত ধরা স্নেহ বেদনার মতো। নিতে হবে, এই নিতে হবে, আমি নাহি ডরি তোর রোষ, রক্ত নাহি দেব, রাঙা তোর আখি, তোল তোর খর্গ, আন্তর মশানের দল, আমি নাহি ডরি তোরে। এ কি হলো? দেবী গুরু যাহা ছিল, সব একদণ্ডে বিসর্জন দিল, ধরণীতে কিছু রহিল আর। সকল শুনেছি আমি, সব পণ্ড হলো, কি করিলি ওরে অকৃতজ্ঞ? দণ্ড দাও। সব ভেঙে দিলি, ব্রহ্ম সাপ ফিরাইলি অর্ধপথ হতে, লঙ্ঘিলি গুরুর বাক্য, ব্যর্থ করে দিলি দেবীর আদেশ, আপন বুদ্ধিরে করিলি সকল হতে বড়, অজন্মের স্নেহ ঋণ শুধিলি এমনই করে। দণ্ড দাও পিতা। কোন দণ্ড দিব? প্রাণদণ্ড। নহে, তার চেয়ে গুরুদণ্ড চাই, স্পর্শ কর দেবীর চরণ। করিনু পরশ। বল তবে, আমি এনে দেব রাজ রক্ত, শ্রাবণের শেষ রাতে দেবীর চরণে। আমি এনে দেব রাজ রক্ত, শ্রাবণের শেষ রাত্রে দেবীর চরণে। চলে যাও। আচ্ছা বাবা, এই অংশটা তো দারুণ,
আর ওই যে অপর্ণার সাথে জয়সিংহের হ্যাঁ। ওই মানে ওইরম কোনো পোর্শন তোমার মনে আছে? মনে আছে, ওটা শেষের দিকে, পরের দিকে। আচ্ছা, ওটা মনে তাহলে আছে। ওই অংশটাও চলো একটু করি। আমি অপর্ণার কিউটা তোমাকে দিচ্ছি, আচ্ছা। আর তুমি জয়সিংহর ওটা একটুখানি আবার বলো, হ্যাঁ? আচ্ছা। ঠিক আছে। দেবী, আছো, আছো তুমি, দেবী, থাকো তুমি এই অসীম রজনীর সর্বপ্রান্ত শেষে। যদি কণা মাত্র হয়ে থাকো, সেটা হতে ক্ষীণতম কণ্ঠে সাড়া দাও, বলো বৎস, আছি আমি। নাই, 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 দেবী নাই। দয়া করে থাকো, ওই মায়াময়ী মিথ্যা, দয়া কর জয়সিংহে, দয়া করে সত্য হয়ে ওঠ। মোর আশৈশব ভালোবাসা, আজন্মের প্রেম, তোরে প্রাণ দিতে নারে, এত মিথ্যা তুই। হে জীবন, কারে দিলি জয়সিংহ, সব ফেলে দিলি সত্য শূন্য, মায়া শূন্য, সর্বশূন্য মাঝে। অপর্ণা, আবার এসেছিস? তাড়ালে মন্দির বাহিরে, তবু তুই অনুক্ষণ আশেপাশে চারপাশে ঘুরিয়া বেড়ার সুখের দুরাশা সম দরিদ্রের মনে। সত্য আর মিথ্যায় প্রভেদ শুধু এই, মিথ্যারে রাখিয়ে দিই মন্দিরের মাঝে বহু যত্নে, তবু সে থেকেও থাকে না। সত্যরে তাড়াই দিই মন্দির বাহিরে অনাদরে, তবুও সে ফিরে ফিরে আসে। অপর্ণা, যাস নে তুই, তোরে আমি আর ফেরাবো না। আয় সখী, বস মোর পাশে, চেয়ে দেখ যমুনার শান্ত জলরেখা, জ্যোৎস্না আলোকে পুলকিত। কলধ্বনি তার এক কথা শতবার করিছে প্রকাশ। আকাশেতে পূর্ণচন্দ্র শান্তিক্ষীণ। হায় অপর্ণা, এমন রাত্রির মাঝে দেবী নাই। নাই থাক দেবী, কেন তারা ডেকে আনি আমাদের ছোটখাটো সুখের সংসারে? তারা কি মোদের ব্যথা বোঝে? পাষাণের মতো শুধু চেয়ে থাকে। আপন ভাইরে প্রেম হতে বঞ্চিত করি, সেই প্রেম দিই তারে, সে কি তার কোনো কাজে লাগে? এই সুন্দরী সুখময়ী ধরণী হইতে মুখ ফিরাইয়া তার দিকে চেয়ে থাকি, সে কোথায় যায়? তার কাছে ক্ষুদ্র বটে, তুচ্ছ বটে, তবু সে আমার মাতৃধরা। তার কাছে কীটবৎ, তবু সে আমার ভাই। অবহেলে অন্ধরচক্র তলে দলিয়া চলিয়া যায়, তবু সে দলিত, উপেক্ষিত, তবু তারা তো আমার আপনার। আয় সখী, দোহে নির্ভয় দেবতাহীন হয়ে পাশাপাশি বসি। রক্ত চাই, স্বর্গের ঐশ্বর্যতেই এ দরিদ্র ধরাতলে তাই কি এসেছ? সেথায় মানব নেই, জীব নেই কেহ, রক্ত নেই, ব্যথা পাবে হেন কিছু নেই। তাই স্বর্গে হয়েছে অরুচি, আসিয়া চুমড়ি গয়া করিতে। নির্ভয়ে বিশ্বাস সুখে যেথা বাসা বেঁধে আছে মানবের ক্ষুদ্র পরিবার। অপর্ণা, বালিকা, দেবী নাই। জয়সিংহ, তবে চলে এসো এ মন্দির ছেড়ে। যাব, যাব, তাই যাব। হায় রে অপর্ণা, তাই যেতে হবে। তবু যে রাজত্বে আজন্ম করেছে বাস, পরিশোধ করে দিয়ে তার রাজকর, তবে যেতে পাব। আয় সখী, বস মোর পাশে, চেয়ে দেখ গোমতীর শান্ত জলরেখা, জ্যোৎস্নালোকে পুলকিত। কলধ্বনি তার এক কথা শতবার করেছে প্রকাশ। আকাশেতে পূর্ণচন্দ্র শান্তিক্ষীণ। হায় রে অপর্ণা, এমন রাত্রির মাঝে দেবী নাই। হায় জয়সিংহ,
বলিতে পারিনে কিছু, বুঝি মনে আছে কত কথা। তবে আরো কাছে আয়, মন হতে মনে যাক কথা। আহ, এ কি করিতেছি আমি? অপর্ণা, অপর্ণা, চলে যা মন্দির ছেড়ে, গুরুর আদেশ। জয়সিংহ, হইও না নিষ্ঠুর, বার ফিরায়ও না। কি সয়েছি অন্তর্যামী জানে। তবে আমি যাই। অপর্ণা, নিষ্ঠুর আমি, এই কি রহিবে তোর মনে? কখনো কি হাসি মুখে কই নাই কথা, কখনো কি ডাকি নাই কাছে, কখনো কি ফেলে নাই অশ্রু জল তোর অশ্রু দেখে। আয় অপর্ণা, সেসব কথা পড়িবে না মনে, শুধু মনে রহিবে জাগিয়া জয়সিংহ নিষ্ঠুর পাষাণ। যেমন পাষাণ ওই পাষাণীর ছবি দেবীর বলিতাম যারে। হায় দেবী, তুই যদি দেবী হইতিস, যদি বুঝিতিস এই অন্তর্দাহ। বুদ্ধিহীন ব্যথিত এ ক্ষুদ্র নারী হিয়া, ক্ষমা করো এরে। এই বেলা চলে এসো, চলে এসো জয়সিংহ, এসো মোরা এ মন্দির ছেড়ে যাই। রক্ষা করো অপর্ণা, করুণা করো, দয়া করে মোড়ে ছেড়ে চলে যাও। এক কাজ বাকি আছে জীবনে মোর, সেই সত্য হোক গুরুদেব, তার স্থান তুমি কারিও না। শতবার সহিয়াছি, আজ কেন আর নাহি সহে, আজ কেন ভেঙে পড়ে প্রাণ।